এখানে আমি কটা বাসক পাতা আর দুটো তুলসী পাতাকে ভালো করে ধুয়ে রেখেছি, ঠিক আছে। তো চলুন এবার এটা দিয়ে আমরা কেমন করে মেডিসিন বানাবো আপনাদের দেখাই। তো ফ্রেন্ডস, এর জন্য এখানে আমি দেখতে পাচ্ছেন বাসক পাতা, এই যে, আর এখানে তুলসী পাতা, 3টে বাসক পাতা 3টে তুলসী পাতাকে রাখলাম, ঠিক আছে। এই যে এখানে আমি একটা পিওর হানি দেখতে পাচ্ছেন রেখেছি, এই হানিটা আমি এটার সাথে পরে অ্যাড করবো, এটা লাস্টে অ্যাড করবো, কেমন। আচ্ছা, এর মধ্যে আমি এবারে দেবো আমার সাইডে রেখেছি, আমি দেখাচ্ছি আপনার সাথে। আমি নিয়েছি দুটো দারচিনি আর 4টা লবঙ্গ। তো চলুন এবারে আমরা আমাদের প্রসেসিংটা শুরু করি। আপনি করতে হবে, আমি কাপে ভরে জল রেখেছি, তো জলটাকে আগে 1 কাপ দিলাম, আর এই কাপেও জল ভরে রেখেছি, 2 কাপ আমি এখানে জল দিলাম, ঠিক আছে। জল দেওয়ার পর ফ্যান্সি হাতটা একটু সরাও। এবারে ফ্রেন্ডস আমরা এটা করব, এটাকে আমরা এই ইন্ডাকশনে বসিয়ে দেব, বসিয়ে সুইচটা অন করে দিলাম। এবারে এটাকে আমরা যতক্ষণ না পাতাটা একদম পুরো ফুটে ফুটে আসছে ততক্ষণের জন্য ইন্ডাকশনে ছেড়ে দিলাম। এটা কেমন আস্তে আস্তে গ্রিনিশ হতে শুরু করেছে, জলটার কালারটা দেখছেন, কেন এই যে ভেতরে ফুটে ফুটে সব বেরোচ্ছে, আস্তে আস্তে এই কালারটা দেখুন কেমন গ্রিন গ্রিন হচ্ছে, দেখছেন। তো ফ্রেন্ডস, এবারে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বাসক পাতা ফুটে ফুটে পুরো সবুজ একটা গ্রিনিশ কালার চলে এসছে ওর মধ্যে। এবারে আমরা এর মধ্যে দারচিনি আর লবঙ্গ দেবো ফ্রেন্ডস। দারচিনি লবঙ্গটা প্রথম থেকে না দেওয়ার কারণ এটাই যে আমি প্রথমে চাইছিলাম বাসক পাতার এই গ্রিনিশ ভাবটা পুরো রসটা বেরিয়ে আসুক, তারপরে ওগুলো দেবো। এই মেডিসিনটা বাচ্চাদের জন্য বলো বড়দের জন্য বলো, শীতকালে তো অবশ্যই খুব খাওয়ানো ভালো। তোমরা এটা ঘরে ট্রাই করতে পারো, যদি তোমাদের এই মেডিসিন খেয়ে, ঘরোয়া মেডিসিন বলতে পারো, খেয়ে যদি ভালো লেগেছে বা সুস্থ হয়েছো, তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো। এই মেডিসিনটা অবশ্যই ঘরে ট্রাই করে দেখবে ফ্রেন্ডস, আমার খুব উপকার হয়েছে। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছ আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি যে বাসক পাতার রসটা করেছিলাম, আমি এবার এগুলোকে সব নিংড়ে নিচ্ছি। আর ফ্রেন্ড, লাস্টে অবশ্যই যখন বাচ্চারা যেহেতু খায়, তো এগুলোতে একটু মধু মিশিয়ে খাওয়ানোটাই ভালো, তো মধুটা আমি এরপর একটু অ্যাড করে নেবো। তোমরাও মধুটা লাস্টে অ্যাড করো। লাস্টে অ্যাড করে যে সব নিংড়ে নিচ্ছি দেখতে পাচ্ছ, এগুলো নিংড়ে লাস্টে মধু দিয়ে বাচ্চাকে খাওয়াতে হয়, তাহলে বাচ্চাকে একটু মিষ্টি মিষ্টি লাগে, ওরা খেয়ে নেয়, কেন এটা খুব তেতো, তো যে কারণে আমি মধুটা লাস্টে দেবো। আমি মধু দিয়ে লাস্টে দেখো প্রিপেয়ার করেছি জিনিসটা, এই যে ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, আমার মেডিসিন এখানে তৈরি, এটা 2.5 ml করে বাচ্চাদের খাওয়াবে, আর এর মধ্যে অবশ্যই মধু দিও। থ্যাংক ইউ।